12টা গিফট দিয়ে দেবো আজকে। মানে 12টা গিফট, একটা ফ্রিজ কিনলে 12টা গিফট পাবেন। মানে ভীষণ একটা ফ্রিজ কিনলেই 12টা গিফট। ওই ছোট, এই যে ছোটটা দেখেন, এটা কিনলেও 12টা পাবেন, বড়টা কিনলেও 12টা পাবেন। ভীষণ কিন্তু ইকুয়াল গিফট দেওয়ার ক্ষেত্রে কোনো সমস্যা নেই। মানে এই কোনো যে একটা আছে যে বড়টা কিনলে বেশি গিফট, ছোটটা কিনলে কম গিফট, না, এরকম না, ইকুয়াল। যে কিনবে ধনী গরিব সবাই সমান, সবাই সমান। পরবর্তীতে এই যে ভাই কি যে বলবো, ওয়াও মানে মাথা নষ্ট, মাথা নষ্ট। এই ফ্রিজটা যেই দেখে সেই পছন্দ করে, মানে শোরুম দিয়ে ঢুকলে দেখে আসলে ফ্রিজটা সুন্দর, তো এই কথা সে বলবে যে আমার যে কোনো কাস্টমার। ভাই এখন এটা কি মানে না দিয়া লেখা দেওয়ার কোনো অপশন আছে? না না না, কারণ এটা তো কারণ ভোক্তাধিকার মামলা হবে তো ভাই, একদম মামলা হবে। এটা কিন্তু বড় সড়ো কোম্পানি, অনেক বড় কোম্পানি, মানে ইলেকট্রনিক্স কোম্পানিগুলো তো অনেক বড় বড় কোম্পানি হয়। মানে ভীষণ এত সুন্দর সুন্দর কালার ডিজাইন বাইর করতেছে। এটা এমআরপি হচ্ছে ৩৮,৪০০, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো ৩০,৭০০ টাকা মাত্র, সারা বাংলাদেশে ভাই। হ্যাঁ, সারা বাংলাদেশে ডেলিভারি মাত্র 500, মাত্র 500 টাকা ভাই। এই যে এটা নিলেও 500, এই বড় এটা নিলেও 500। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। পবিত্র মাহে রমজান উপলক্ষে কিন্তু ভীষণ ফ্রিজের মধ্যে ধামাকা অফার রয়েছে, আর আমাদের সাথে রয়েছে রুবেল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন? ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ। ভাই আজকে ভীষণ ফ্রিজের মধ্যে কি ধামাকা থাকবে ভাই? আজকে ভীষণ ফ্রিজে থাকবে নতুন নতুন কালেকশন থাকবে, প্লাস 12টা গিফট দিয়ে দেবো আজকে। মানে 12টা গিফট, একটা ফ্রিজ কিনলে 12টা গিফট পাবেন। মানে ভীষণ একটা ফ্রিজ কিনলেই 12টা গিফট। ওই ছোট, এই যে ছোটটা দেখেন, এটা কিনলেও 12টা পাবেন, বড়টা কিনলেও 12টা পাবেন। ভীষণ কিন্তু ইকুয়াল গিফট দেওয়ার ক্ষেত্রে কোনো সমস্যা নেই। মানে এই কোনো যে একটা আছে যে বড়টা কিনলে বেশি গিফট, ছোটটা কিনলে কম গিফট, না, এরকম না, ইকুয়াল। যে কিনবে ধনী গরিব সবাই সমান, সবাই সমান গিফটের ক্ষেত্রে সবাইকে সমান। এটা ঈদ উপলক্ষে কিন্তু আপনারা এই অফারটা পেয়ে যাবেন। ওকে, অবশ্যই ভিডিও যে কোনো এক সময় আমরা গিফটগুলো সবগুলো একটা একটা করে দেখাই দিব, ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। আমরা এখন শুরু করব ভীষণের সবচেয়ে ছোট সাইজের একটা ফ্রিজ দিয়ে। আচ্ছা ভাই, এটা ডিজাইনটা দেখেন ভাই, একদম ওয়াও একটা ডিজাইন। ওয়াও, কি ডিজাইন, কত সুন্দর ডিজাইন আছে। এটা লেটেস্ট মডেল, এটা না? জি, সবচেয়ে লেটেস্ট মডেল। এটা 142 লিটার, গ্রোথ ভলিউম হচ্ছে 148 লিটার। আচ্ছা, 148 লিটারের। এটা কিন্তু খুব সুন্দর, মানে দেখতে পাচ্ছেন অসাধারণ। এটার এমআরপি হচ্ছে 28,500 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 22,800 টাকা, মাত্র 22,800 টাকা। আর ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন, ইনশাআল্লাহ আপনি ঠকবেন না, আপনি জিতবেন। আপনাকে এমন কিছু টেকনিক দেখাই দিব যাতে করে আপনাকে কেউ কখনো পরাজিত করতে পারবে না। আপনি যখনই ফ্রিজ কিনতে যাবেন অবশ্যই আপনি জিতবেন। আচ্ছা, আপনি জিতবেন। আপনাকে যে যত কথাই বলুক আপনি কখনো হারবেন না। রাইট, যে কোনো ব্র্যান্ডের এসি ফ্রিজ কিনতে যান অবশ্যই আমার যে তিনটা টেকনিক বলবো বলে দিব ইনশাআল্লাহ ভিডিও মাঝামাঝিতে। এখন বলে দিলে তো ওই আর দেখবেন না, বাইরে ওয়াচ টাইমটা হবে না, এইজন্য ভিডিও যে কোনো এক সময় বলে দেব ইনশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে, দেখতে থাকুন, কিন্তু আপনার লস হবে না। জি। আচ্ছা, এরপরে ভাইয়া এই যে দেখেন 180 লিটারের খুবই চমৎকার একটা ফ্রিজ, মিরর 3 in 1। 3 in 1 মানে আপনার বাসায় ড্রেসিং টেবিল লাগবে না, ফ্রিজ হিসেবে ইউজ করবেন, আর ডেকোরেশন হিসেবে বাসায় শোভাবর্ধক হিসেবে কাজ করবে। মানে একটা সুন্দর একটা ডিজাইন আছে, যার কারণে আপনার এটার এমআরপি হচ্ছে, এটা 180 লিটার গ্রস ভলিউম, 202 লিটার। ওকে, এটার এমআরপি হচ্ছে 36,600, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 30,300 টাকা। 30,300 টাকা মাত্র। বাহ। পরবর্তীতে এই যে ভাই কি যে বলবো, ওয়াও মানে মাথা নষ্ট, মাথা নষ্ট। এই ফ্রিজটা যেই দেখে সেই পছন্দ করে, মানে শোরুম দিয়ে ঢুকলে দেখে আসলে ফ্রিজটা সুন্দর, তো এই কথা সে বলবে যে আমার যে কোনো কাস্টমার। এটা সবাই বলবে ভাই। জি জি, আরো আছে, আরো অনেক চমক আছে। যাদের এই ফ্রিজটা সুন্দর লাগছে, মানে সুন্দর ভালো লাগতেছে, তারা কিন্তু কমেন্ট করে জানাতে পারেন আমাদের। জি আচ্ছা, আর এটার এমআরপি হচ্ছে, এটা হচ্ছে 200 লিটার, এটা এমআরপি হচ্ছে 36,900, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 29,500 টাকা। মাত্র 29,500 টাকা, মাত্র 29,500 টাকা। মাথা নষ্ট ভাইয়া। এই যে আরেকটা মানে চমৎকার, একটা থেকে একটা, একটার থেকে একটা কম না। জি, এটা মিরর ব্লু। এই ফ্রিজটা অনেক বেশি বিক্রি, অনেক বেশি বিক্রি। এটা উপরে ডিপ, নিচে নরমাল। উপরে ডিপ, নিচে নরমাল, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর আসলে। এটার এমআরপি হচ্ছে 37,900, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 30,700 টাকা। মাত্র 30,700 টাকা রাখবেন। বাহ, সরি 30,300 টাকা ভাই, 30,300 টাকা, আরো কমে গেল, আরো কমে গেল। 206 লিটারের গ্রস ভলিউম মাত্র 30,300 টাকা। আচ্ছা, আর যে টেকনিকটা আমি আপনাকে শিখিয়ে দেবো বলছি, এখনই বলে দেই, আরো ধামাকা যেগুলো আছে ওগুলো দেখবেন। টেকনিকটা হচ্ছে তিনটা জিনিস মাস্ট বি ফলো করবেন। কোনটা কোনটা? তিনটা জিনিস যদি ফ্রিজের মধ্যে থাকে, এটা যে কোনো কোম্পানির হোক, আপনি চোখ বন্ধ করে নিয়ে নেবেন, কোনো অসুবিধা নেই। ওকে এক নাম্বার দেখেন, এখানে দেখবেন 100% কপার কন্ডেন্সার লেখা আছে কিনা। রাইট,
যে যাই বলুক, আপনি ওই বলুক যে হয় এটা 100% কপার কন্ডেন্সার, এখানে কোনো নাই, ভুল নাই, আপনি চেক করেন না। আপনি আগে লেখা দেখবেন এই যে এই লেখাটা আছে কিনা। রাইট। যে কোনো কোম্পানির ফ্রিজ হোক না কেন, আপনাকে যত ছলছাতুরিতে করুক, আপনি বিশ্বাস করবেন না, কথায় বিশ্বাস করবেন না, আগে দেখবেন 100% কপার কন্ডেন্সার আছে। এই লেখাটা থাকলে দেন ওই ফ্রিজটা আপনার 100% কপার কন্ডেন্সার। মানে কপার কন্ডেন্সারের কাজ কি? 100% কপার কন্ডেন্সার যখন থাকবে আপনার ফ্রিজটা লং লাস্টিং করবে, আপনার ফ্রিজটা লিক হবে না। আর যদি 100% কপার কন্ডেন্সার না থাকে, এখন একটা আরেকটা টেকনোলজি আছে, অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি করা হয়, ওটা কিন্তু স্পেয়ার পার্টস গ্যারান্টি যখন শেষ হয়ে যাবে, ওগুলো একটা টেম্পার থাকে, ওই টেম্পারটা শেষ হয়ে যাবে, ওই আপনার ফ্রিজ গ্যাস দিতে দিতে আপনার মানে আপনার দাম শেষ হয়ে যাবে, কিছুদিন পর পরে লিক হবে। মিস্ত্রি যেতে যেতে আপনার মানে ওই খাজনা থেকে তখন বাজনা বেশি হয়ে যাবে। জি অবশ্যই। কিন্তু এই জিনিসটা ভীষণ না, আমি ভীষণের ক্ষেত্রে বলিনি, আপনাকে বলছি যে কোনো কোম্পানির ফ্রিজ হোক। আপনি আজকে একটা নতুন কোম্পানি বাজারে আসছে, তার কোম্পানির ক্ষেত্রেও যদি এই লেখা এটা থাকে, যদি মানে 100% ভাই এখন এটা কি মানে না দিয়া লেখা দেওয়ার কোনো অপশন আছে? না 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 না, কারণ এটা তো ভোক্তা দিকের মামলা হবে তো ভাই, একদম মামলা হবে। এটা কিন্তু বড় সড়ো কোম্পানি, অনেক বড় কোম্পানি, মানে ইলেকট্রনিক্স কোম্পানি গুলো তো অনেক বড় বড় কোম্পানি হয়, কিন্তু ওগুলো গ্রুপ অফ কোম্পানি হয়ে থাকে। তবে না দিয়ে কিন্তু এটা লেখার কোনো অসুবিধা নেই, ওরা যে কোম্পানি দেয় নাই সে লিখতে পারে না, রাইট, সেজন্যই আপনি লেখা দেখবেন। আর দ্বিতীয় নাম্বার টেকনিক হচ্ছে 100% R600 এই গ্যাস ইউজ করছে কিনা। এই যে এই R600 এই গ্যাস ইউজ করলে আপনার বরফটা অনেক বেশি জমবে না, মানে এই যে ডিপে যে বরফ জমে, এই গ্যাসটা ইউজ করার ফলে হালকা হালকা বরফ জমবে, আপনার খাবারটা শক্ত হয়ে খাবারটা ভালো থাকবে আর কি, বরফটা জমে না। জি জি জি। আচ্ছা, কিন্তু এই গ্যাস না ইউজ করে আরো কয়েকটা গ্যাস আছে, ওগুলো যদি ইউজ করেন, আপনার এই ফ্রি ডিপটা ডিপের 55% বা 60% বরফে ঢেকে যাবে, পরে আপনি রাখতে পারবেন না, আপনার খাবার কম রাখতে পারবেন, কম ইউজ করতে পারবেন। আর অন্যান্য গ্যাসের ক্ষেত্রে বিদ্যুৎ বিলটা অনেক বেশি আসে, অনেক বেশি, এক কথায়। কিন্তু ভীষণের ক্ষেত্রে কিন্তু দেখেন না, ভীষণ না, এই গ্যাসটা ইউজ করলে। আচ্ছা, এই গ্যাসটা ভীষণের কথা বলতেছি না, আমি বলতেছি না আপনি ভীষণ নেন, আমি বলতেছি আপনি যে এগুলা ফলো করে গ্যাসের জিনিসটা বলছেন, কপার কন্ডেন্সার গ্যাস আর 100% ফুড গ্রেড ম্যাটেরিয়াল কিনা। আচ্ছা, ফুড গ্রেড ম্যাটেরিয়াল, হ্যাঁ 100% ফুড, এটা হচ্ছে খাবারে গন্ধ হবে না অনেকদিন রাখলে। অবশ্যই খাবারের ফ্রিজে রাখা একটা মানদণ্ড আছে, ওই মানদণ্ড অবশ্যই ফলো করবেন। ওটা ফলো, মানে যেমন মাছ রাখা যাবে 3-4 মাস, মাংস রাখা যাবে 6 মাস, এরকম একটা মানদণ্ড আছে, ওটা ফলো করবেন, তাহলে ওই ফুড গ্রেড প্লাস্টিক হলে ওই মানদণ্ড অনুযায়ী খাবারটা ভালো থাকবে। ওকে ওকে। আচ্ছা ভাই, এরপরে যে এই তিনটা টেকনিক ফলো করলে আপনি ঠকবেন না। এরপরে যে আর ভাই দেখছেন ভাই, আপনি ওয়ালপেপার মানে একদম লুকিং, মানে ভীষণ এত সুন্দর সুন্দর কালার ডিজাইন বাইর করতেছে। এটা আমার হচ্ছে ৩৮,৪০০, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো ৩০,৭০০ টাকা মাত্র। ৩০,৭০০ টাকা মাত্র, ৩০,৭০০ টাকা। বাহ, আচ্ছা ঠিক আছে ভাই। এই যে আরেকটা ডয়ার ফ্রিজ ভাই, যারা ডয়ার ফ্রিজ পছন্দ করেন তাদের জন্য নিয়ে আসছে ডয়ার ফ্রিজ, খুবই চমৎকার। দেন 4টা তাকে পেয়ে যাবেন 216 লিটার, 220 লিটার। আচ্ছা, 216 লিটার আর হচ্ছে 220 লিটার, এটা ৩৯,৭০০ টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো ৩২,৭০০ টাকা। ৩২,৭০০ টাকা, ৩১,৭০০ টাকা, ৩১,৭০০ টাকা, 220 লিটার গ্রস ভলিউম। জি আচ্ছা ঠিক আছে। এখন ডিজিটাল যুগের ডিজিটাল ফ্রিজ ভাই, খুব সুন্দর। আর কালারটা দেখেন, এটা এভাবে করবেন, হাতের ইশারায় এভাবে করবেন, এটা এখানে লাইটগুলো জ্বলবে। বাহ। আবার এভাবে করবেন, লাইট বন্ধ হয়ে যাবে, খুবই চমৎকার। আমি শোরুমে আসবেন, শোরুমে আসার আমন্ত্রণ সবাইকে, আমি লাইন দিয়ে চেক করে দেখাই দিব এটা। আচ্ছা ভাই, শোরুমে আসার লোকেশনটা একটু বলে দেন। আমাদের শপের নাম হচ্ছে সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স, যেখান থেকে ভীষণের সকল প্রোডাক্ট পেয়ে যাবেন জলের দামে ফলের রস। আর লোকেশন হচ্ছে ধলপুর বউবাজারের মাথায়, সায়দাবাদ, যাত্রাবাড়ি, ঢাকা। আচ্ছা ঠিক আছে। এবার এটার এমআরপি হচ্ছে 42,500, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো 34,000 টাকা মাত্র। 34,000 টাকা মাত্র। আচ্ছা ঠিক আছে। এত বড় ফ্রিজ দেন মাত্র 33,700 টাকা, 33,700 টাকায় দিয়ে দিবেন। জি, কত বড় উপলক্ষে, বিশাল বড়। দেখেন একটা, আর হচ্ছে শোরুমে আসবেন, সবাইকে শোরুমে আসার দাওয়াত রইলো। চারটা তাক রয়েছে, জি শোরুমে আসলে আর একটু অনারিয়াম করে দেব ইনশাআল্লাহ। ওকে ঠিক আছে ভাই, মানে আমরা চাই আপনারা শোরুমে আসেন, শোরুমে আসলে আমাদের খুব ভালো লাগে। আর ধামাকা আরো আছে, একটা ফ্রিজে 30,000 টাকা কমাই দেব, 30%, মানে 30%, একটা ফ্রিজে 30% কমাই দেব। ভিডিও কন্টিনিউ করতে থাকেন, যেমন দিব ইনশাআল্লাহ। এটা হচ্ছে 222 লিটার একটা ফ্রিজ, এটার ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর। দেখেন একটা করে ফুল দিয়ে দিয়েছে, খুব সুন্দর মিরর দেওয়া, উপরে ডিপ নিচে নরমাল। আচ্ছা, উপরে ডিপ নিচে নরমাল। এটা হচ্ছে 39,400 টাকা, ডিসকাউন্ট দিয়ে 31,500 টাকা রাখবেন। 31,500 টাকা। জি, ফ্রিজে অনেক কালেকশন, হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, আমরা অনেক, এই যে প্রত্যেকটা ফ্রিজে কিন্তু 2 থেকে 3টা করে কালার পেয়ে যাবেন, 2 থেকে 3টা কালার। আমি বলবো না 8টা 10টা 20টা কালার আছে, কিন্তু অনেকগুলো কালার হয়ে থাকে, কিন্তু আমাদের কাছে 2 থেকে 3টা কালার স্টক থাকে। আচ্ছা, অনেক সময় একটাই থাকে। এটা হচ্ছে উপরে ডিপ,
নিচে আপনারা নরমাল। যেটা যে কালারটা পছন্দ হবে আপনারা ভাইদেরকে কল দিয়ে বলবেন যে ভাই আমার এই কালারটা পছন্দ হয়েছে, এই জি কালারটা জি আছে কিনা। জি জি ঠিক অবশ্যই। আছে, এটা 280 লিটার 290 লিটার, এটা এমআরপি হচ্ছে 43,500, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 34,800 টাকা। মাত্র 34,800 ভীষণ টাকা। ম্যাক্সিমাম ফ্রিজ কিন্তু বাজেটেবল, দেখতেছেন আপনি আশা করি ফলো করছেন। Right. 22 থেকে শুরু করে আপনার 35 এর মধ্যে ম্যাক্সিমাম ফ্রিজ পেয়ে ম্যাক্সিমাম যাবেন। ফ্রিজ ভালো। এখন আমরা এই কয়েকটা ফ্রিজ দেখাবো যেগুলো একটু বেশি। আচ্ছা, একটু বেশি মানে একটু আপডেট এবং হচ্ছে একটু বেশি নাকি ভাই? একটু 35 থেকে একটু বেশি। এটা হচ্ছে 305 লিটার গ্লাস ডোর টেম্পার গ্লাস একটা ফ্রিজ, উপরে ডিপ নিচে নরমাল, খুবই চমৎকার ডেকোরেশন। খুব সুন্দর আসলে। এটার এমআরপি হচ্ছে 46,100 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো 37,000 টাকা। 37,000 টাকা। এই যে আরেকটা চমৎকার ফ্রিজ ভাই, Wow. মিরর, কিন্তু মিরর, এটাও 305 এরই মিরর। খুব সুন্দর দেখতে জি। পাচ্ছেন, খুব সুন্দর আসলে। আগে কিন্তু এটা মিরর ছিল না, এখন এটাও মিরর এটা মিরর করে দিছে জি দেখেন, খুব চমৎকার। খুব চমৎকার। রাইট, আচ্ছা এই নতুন তো মাত্র খুললাম। হ্যাঁ, এটা এমআরপি হচ্ছে 47,100, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো 47,100 মাত্র 37,700। 37,700। সারা বাংলাদেশে ভাই, হ্যাঁ, সারা বাংলাদেশে ডেলিভারি মাত্র 500 মাত্র 500 টাকা। ভাই। এই যে এটা নিলেও 500, এই বড় এটা নিলেও 500, তাহলে ভাই মাত্র সারা 500 বাংলাদেশে। টাকায়। তবে ওয়ান কন্ডিশন, কি কন্ডিশন? অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে স্ক্রিনশট দিতে হবে, আর আচ্ছা, ঠিক আদারওয়াইজ আছে। ডেলিভারি চার্জ 1200। ওকে ওকে ওকে। যে এই চ্যানেল সাবস্ক্রাইব করে আমাকে স্ক্রিনশট দিলে তাহলে আমি বুঝবো যে বাইরের চ্যানেল থেকে আসছে, ডেলিভারি চার্জ 500 নিতে হবে। রাইট, জি। আচ্ছা ভাই, এরপর এই যে যারা ড্রয়ার ফ্রিজ, বড় সড়ো ফ্রিজ পছন্দ করেন তাদের জন্য দেন, খুবই চমৎকার একটা ফ্রিজ। সুন্দর কিন্তু দেখতে পাচ্ছেন। জি, 4টা ড্রয়ার পেয়ে যাবেন। ওয়াও, আর ফুলটা দেখছেন খুবই খুব চমৎকার। জোস। এই দেখেন এখানে একটা ফুল দিছে, আবার এখানে আরেকটা হলুদ কালারের ফুল দিছে, সূর্যমুখী ফুল। এমআরপি হচ্ছে 50,900, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 40,500 টাকা। 40,500 টাকা। আর এই ফ্রিজটাও ডেলিভারি চার্জ 500। এইটাও 500 টাকা। সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ যে কোনো জায়গায় আপনি ঢাকা সিটির মধ্যে হলে হোম ডেলিভারি পেয়ে যাবেন বাসার নিচ পর্যন্ত, আমি আরেকবার বলি বাসার নিচ পর্যন্ত। আচ্ছা, আর ঢাকা সিটির বাইরে হলে কুরিয়ার পয়েন্ট পর্যন্ত 500 টাকা পেয়ে যাবেন। বাহ, ওকে ওকে। এবার আমরা দেখাবো ভাই কি দেখাবেন স্বপ্নের ভাই? ফ্রিজ ভাই, স্বপ্নের ফ্রিজ। স্বপ্নের ফ্রিজ। স্বপ্নের ফ্রিজ আপনার হাতের মুঠো নিয়ে আসবো, যাতে করে আপনি কিনতে পারেন। এটা কিন্তু সর্বশেষ অফার এই ঈদের পরে, মানে হ্যাঁ। ঈদের দিনে যদি আমাকে ফোন দেন আমি কিন্তু আর দিতে পারবো না এই দামে, এখন যে দাম বলে দিব। আচ্ছা ভাই, তাহলে এটার আগে একটু ফিচারটা দেখাই। এটা ফ্রিজটা পানি খাওয়ার জন্য আপনাকে বারবার ফ্রিজটা খুলতে হবে না। জাস্ট জি, এখানে প্রেস করবেন আর পানি বের হবে। টোটালি নন ফ্রস্ট, আর এটা পুরোটা টাচ সিস্টেম। আপনি কিন্তু যে টাচটা আপনি লক করে রাখতে পারবেন। ওকে। আর ইনভার্টার টেকনোলজি হওয়াতে বিদ্যুৎ বিল খুবই কম আসবে, খুবই কম, মানে খুবই কম। আবার একটু খুলে দেখাই, আপনি চাইলে এগুলো সাজাই নিবেন খুবই চমৎকার ভাবে। আপনি মানে খাবার গুলা এক একটা আলাদা আলাদা করে রাখতে পারবেন, Right. আর এক ফোঁটা বরফ জমবে না। এই পাশে অনেক খাবার রাখতে পারবেন, আর এটা হচ্ছে পুরোটাই নরমাল। আচ্ছা, একবারে ইনটেক অবস্থায় রয়েছে না ভাই? একদম ইনটেক অবস্থায়, যেহেতু ডেলিভারি দেওয়ার সময় এগুলা যেহেতু আমরা এটা দেইনি। আচ্ছা, আর আমরা এসে আসলে ডিসপ্লে দেওয়ার সময় মানে এই ফ্রিজটা এত পরিমাণ বিক্রি হচ্ছে, অনেক সময় দেখা যায় গোডাউনের প্রোডাকশন ডিসপ্লেটাই কাস্টমার নিয়ে যায়, দিয়ে দেয়, হ্যাঁ। আবার আইনাতে ডিসপ্লে দেবো পরের দিনে নিয়ে যায়। আচ্ছা, এরকম হচ্ছে। এটা নামে হচ্ছে 99,900 টাকা ছিল, আমরা দাম কমাই দিয়ে মাত্র রাখবো কত রাখবেন ভাই? মাত্র 70,000 টাকা ভাই। 70,000 টাকা? মাত্র 70,000 টাকা কাঙ্ক্ষিত ফ্রিজ ভাই। আপনি ফ্রিজ কিনতে গেলে কিন্তু 90,000 1 লাখ টাকার নিচে আপনি কোনো ফ্রিজ পাবেন না, আর এত বড় ফ্রিজ কোনো কোম্পানির আপনি এই দামে পাবেন না। শুধুমাত্র ভীষণ দিচ্ছে। হ্যাঁ, শুধুমাত্র আমরা দিচ্ছি। আর 70,000 টাকা নিতে হলে অবশ্যই আবার যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে স্ক্রিনশট দিলে তারপর ভাই, এটা নিলেও কি 500 টাকা দিয়ে দিবেন সারা বাংলাদেশে ডেলিভারি? না না, এটা ডেলিভারিটা অবশ্যই আলোচনা সাপেক্ষে। ভালো একটা পয়েন্ট করছেন, এটা বড় একটা ফ্রিজ তো, হ্যাঁ। এটা ভিডিওটা আসলে এক্সপ্লেইন না করলে আসলে অনেকে ভুল বুঝে, এই জন্য আপনি ভালো একটা দিক মনে করে দিয়েছেন। আচ্ছা, শুধুমাত্র এই ফ্রিজটা ডেলিভারি চার্জটা আলোচনা সাপেক্ষে, Okay, আর okay. বাকি যে কোনো ফ্রিজ বিশরের 500 টাকা সারা বাংলাদেশে। ওকে। তো ভিউয়ার্স, যারা চাচ্ছেন যে রমজান চলাকালীন ঈদের আগে, ঠিক আছে, ভীষণ ফ্রিজ কিনবেন, জি। তাদের জন্য কিন্তু রুবেল না, আবার অনেকেই মনে আচ্ছা। করতেছেন আমি কুরবানি ফ্রিজটা কিনবো, কিন্তু তারা কিন্তু এই দামে পাবেন না ভাই। আপনার কুরবানির একটু সময় কষ্ট ভাই হলে কিনে আপনি এই রাখেন দামে না? এখন কিনে রাখেন, অসুবিধা নেই। আচ্ছা, জি। 2-1 মাসের ব্যাপার, কিনা হ্যাঁ, রাখেন, কষ্ট কিনে করে। রাখেন। টাকা পয়সা হাওলাত লইয়া সমস্যা নেই। আবার আরেকটা জিনিস করতে পারেন, আপনি যদি মনে করেন আমার কাছে এখন টাকা নেই আমি পরে নিব, আচ্ছা, আপনাকে কিছু টাকা অ্যাডভান্স করে রাখবেন, আপনি চাইলে পরে নিতে পারবেন, এই দামেই বুকিং দেওয়া, বুকিং দিতে পারবেন। জি, আচ্ছা ঠিক আছে। দেখেন বুকিং দেওয়ার সিস্টেম কিন্তু রুবেল ভাই দিয়ে দিচ্ছে আপনাদের জি। সুবিধার্থে। কারণ জি। হচ্ছে মানে যখন কুরবানির ঈদটা আইসা পড়বে তখন তখন কিন্তু কিন্তু কোম্পানি এই দামে দেয়। কিন্তু পাবেন না, জি। কোথাও পাবেন না এই দামে। জি, জি। এটা সত্য তো ভাই? অবশ্যই 100%। আচ্ছা, তো যারা চাচ্ছেন যে কুরবানির আগে মানে কুরবানির ফ্রিজটা এখনই বুকিং দিয়ে রাখবেন, জি। কিছু টাকা একদম অ্যাডভান্স হলেও কিন্তু আপনি কিন্তু বুকিং রাখতে পারবেন, ঠিক আছে? তো আর এছাড়াও কিন্তু ভীষণ টিভি মানে ভীষণ ফ্রিজের, এছাড়াও কিন্তু ভীষণ ফ্রিজের মানে হিউজ কালেকশন কিন্তু আছে, আর সব নতুন নতুন আপডেট মডেল। দেখেন সব কিন্তু খুব কালারফুল এবং হচ্ছে খুব জোস মডেল, যেগুলো আপনার ঘরের সৌন্দর্য
মানে 10 গুণ বাড়ায় দিব। ঠিক আছে, তো যারা ফ্রিজ নেবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং হচ্ছে স্ক্রিনে দেখানো নাম্বারে ভাইকে কল দিয়ে বলবেন যে ভাই আমার এই ফ্রিজটা দরকার, এই ফ্রিজটা দরকার। ভাই আপনাদেরকে খুব ভালো একটা সাজেশন দিবে। আর ইলেকট্রনিক্স আইটেম অবশ্যই, জি ইলেকট্রনিক আইটেম কেনার পূর্বে অবশ্যই যদি কোনো আপনি হেজিটেশনে ভোগেন, কোনো সিদ্ধান্তহীনতায় ভোগেন, আমাকে ফোন দিবেন। আমার ক্ষুদ্র জ্ঞানে যেটা হয় আপনাকে ইনশাআল্লাহ হেল্প করব, কোনো অসুবিধা নেই। ফ্রিজ নিতে হবে না আপনার যে কোনো পরামর্শের জন্য, অথবা হতে পারে আপনি ভীষণ কোনো প্রোডাক্ট নিয়ে সার্ভিস পাচ্ছেন না, তাও আমাকে যোগাযোগ করুন, কোনো অসুবিধা নেই। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।